আজকে তো এলিয়েন গুলোকে আমি ছাড়বো না, এই এলিয়েনের বাচ্চারা আমার বাবাকে বন্দি করে রেখেছে। ধরো আজকে সকালে আমার বাবা সবজি কিনতে বাজারে গিয়েছিল, ওখানে আকাশ থেকে কিছু এলিয়েন আসে এবং আমার বাবাকে কিডন্যাপ করে নিয়ে যায়। আজকে আমি এই আয়রন ম্যানের স্যুটটি পরে আকাশে যাব এবং সবগুলো এলিয়েনকে মেরে আমার বাবাকে উদ্ধার করে নিয়ে আসবো। ধরা শেষে ভিডিওতে কি হয় তা দেখার আগে ধরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। ধরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। এই তো আয়রন ম্যানের স্যুট পরা হয়ে গেছে, এখন তাড়াতাড়ি গিয়ে বাবাকে এলিয়েনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসি।